Assalamualaikum everyone, আজকে আপনাদের সাথে একটা ভাইরাল ডেজার্ট বানানোর এক্সপেরিয়েন্স শেয়ার করব, যেটা দেখতে ডিমের মতো হলেও আসলে এটা ডিম না। বেশ অনেক দিন ধরে অনেকজনকে দেখছিলাম এই ডেজার্টটা ট্রাই করতে, তো আজকে আমিও ট্রাই করলাম। এটা মেইনলি মিল্ক পুডিং আর ছানার সন্দেশের একটা ফিউশন ডেজার্ট। আমার কাছে অনেক ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। প্রথমেই ডিমের কুসুম অর্থাৎ ছানার সন্দেশটা প্রিপেয়ার করে নিব। এর জন্য এখানে আমি 2 কাপ অর্থাৎ হাফ লিটার পরিমাণ লিকুইড মিল্ক খুব ভালোভাবে জাল করে নিয়েছি। জাল করা হয়ে গেলে চুলার সুইচটা অফ করে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার অ্যাড করছি। এবার খুবই আলতো হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না ছানাটা হয়ে যাচ্ছে। ছানাটা হয়ে গেছে, এবারের পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিব। প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য আমি ছানাটাকে একটা চিজ ক্লথ দিয়ে বেঁধে একটা সাইডে রেখে দেব। এবার একটা প্যানে আমি 1 চা চামচ পরিমাণ ঘি অ্যাড করেছি। এতে দিয়ে দিলাম পানি ঝরানো ছানা। স্প্যাচুলার সাহায্যে ছানাটাকে একটু ভেঙে নিচ্ছি। প্রায় 1 মিনিটের মতো আমি এই ঘিতে নেড়ে চেড়ে নিয়েছি ছানাটাকে। এবার অ্যাড করে দিলাম প্রায় 2 টেবিল চামচের মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ অ্যাডজাস্ট করে নিতে পারেন, চাইলে এখানে কনডেন্সড মিল্কও ইউজ করা যায়। চিনিটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আমি। এবার এই ছানার মিক্সচারটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। বাইন্ডিংয়ের জন্য এখানে অ্যাড করে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। প্রয়োজন হলে আরেকটু বেশি অ্যাড করে নিতে পারেন। এবার খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি এখানে খুবই সামান্য অরেঞ্জ আর ইয়েলো ফুড কালার, যেন কুসুমের কালারটা আসে। এবার খুব ভালোভাবে কালারটাকে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে যদি আপনাদের এই মিক্সচারটা খুব বেশি স্টিকি মনে হয় তাহলে আরেকটু গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন। এবার হাতে খুব সামান্য পরিমাণ ঘি মেখে নিয়ে আমি কুসুমগুলো বানিয়ে নিচ্ছি। এবার এই ডিমের কুসুমগুলোকে আমি আগে থেকে রেডি করে রাখা খোসাগুলোর মধ্যে অ্যাড করে নিচ্ছি। এই ডিমের খোসাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। ডিমের যে কোনো এক পাশের খোসাটাকে এভাবে ভেঙে নেবেন যেন ইজিলি কুসুমগুলো অ্যাড করা যায়। এবার মিল্ক পুডিং অর্থাৎ ডিমের সাদা অংশটা বানানোর জন্য এখানে আমি 5 গ্রাম পরিমাণ চায়না গ্রাস ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এই পানিতে আমি 15 থেকে 20 মিনিটের জন্য চায়না গ্রাসটা ভিজিয়ে রাখবো। এবার এখানে 2 কাপ অর্থাৎ আরও হাফ লিটার পরিমাণ লিকুইড মিল্ক আমি খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এখানে অ্যাড করে দিচ্ছি আমার টেস্ট ওয়াইজ কনডেন্সড মিল্ক। আমি প্রায় 1/3 কাপের মতো দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনিও ইউজ করতে পারেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে আমরা যে চায়না গ্রাসটা ভিজিয়ে রেখেছি সেটা। এই চায়না গ্রাসের কারণেই কিন্তু ডিমের সাদা অংশটা খুব ভালোভাবে জমে যাবে। 1 চা চামচ পরিমাণ দিয়েছি গোলাপ জল। এবার নেড়ে চেড়ে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত না চায়না গ্রাসটা ভালোভাবে মেল্ট হয়ে যায়। চায়না গ্রাসটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এই মিক্সচারটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই পুডিংয়ের মিক্সচারটা একদম গরম থাকা অবস্থাতেই ডিমের খোসাগুলোতে ঢেলে নিতে হবে। সেমভাবে আমি সবগুলো ডিমের খোসায় পুডিংয়ের মিক্সচারটা অ্যাড করে দিয়েছি। প্রায় 1 ঘন্টার জন্য আমি নর্মাল টেম্পারেচারে এটা রেখেছিলাম। এবার এটা আমি ফ্রিজে রেখে দেবো 4-5 ঘন্টার জন্য, কারণ ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। পুডিংয়ের মিক্সচারটা সেট হয়ে যাওয়ার পর আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এবার জাস্ট খোসাটা ছাড়িয়ে দেখার পালা। দেখতে পাচ্ছেন আমাদের মিল্ক পুডিংয়ের লেয়ারটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমার এই ডেজার্টের নামটা বলা হয়নি। এই ডেজার্টের নামটা হচ্ছে মিষ্টি ডিম। চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আমার কাছে এই ছানা আর মিল্ক পুডিংয়ের কম্বিনেশনটা অনেক বেশি ভালো লেগেছে, আর এটা দেখতেও অনেক বেশি ইউনিক। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।